হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম 31 নম্বর জাতীয় সড়কের পাশে দ্য ফুড ডেকে। চলো ভেতরে অ্যাম্বিয়েন্সটা একটু ভালো মতন দেখে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখতে দেখতে তোমাদেরকে কমপ্লিট অ্যাড্রেসটা একবার বলে দিই কীভাবে আমরা যাব দ্য ফুড ডেকে। সবার ফার্স্টে শিলিগুড়ি জলপাইগুড়ি যে জাতীয় সড়ক আছে, জলপাইগুড়ি যাওয়ার পথে ফাটাপুকুর টোল প্লাজা যেটা আছে, টোল প্লাজা পার করে ফাটাপুকুর মোড় থেকে ঠিক ডান হাতেই ফুড ডেক আছে। এখানে একটি মকটেল কাউন্টার আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো গোছানো। চলো এক নজরে এদের মেনু কার্ডটা একবার দেখে নিই। তোমরা চাইলে ভিডিওটি পজ করে করেও দেখতে পারো। এদের এখানের খাবারগুলো সত্যি খুব ভালো ছিল। আমরা নিয়ে নিয়েছিলাম একটা মাটন হান্ডি, একটা চিকেন দো পেঁয়াজা, আর একটা চিকেন বাটার মশলা, আর সাথে আমরা ছিল বাটার নান রুটি, আর সাথে ওরা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস হিসেবে দিয়েছিল তোমার কোল্ড ড্রিঙ্কস। আমাদের টোটাল 4 জনের বিল হয়েছিল এখানে
2300 টাকা। তো তোমরা যারা যারা শিলিগুড়ি বা তার আশেপাশে রয়েছো, ভাবছো যে একটা ফ্যামিলি রেস্টুরেন্টে যেতে চাও, অবশ্যই তোমরা দ্য ফুড ডেকে আসতে পারো। এটা কমপ্লিট ফ্যামিলি রেস্টুরেন্ট, আশা করি খাবার খেয়ে তৃপ্তি পাবে।